खूब खानी हुए भाई बड़ो ना छोटो तो देखी बोला था दो तीन चार सौ ग्राम है भी बड़ो है खाली फाली काम है उसे अलग कुछ भी ना खाए खाली खाली वही खाली जो दी हो यार दूर एक कनेक्शन करा भेजा लाया दे পানি দেখছি আমার বয়সে তোমরা এলো ওগুলো ছবি যে দেখেন কুড়িগ্রাম জেলার মধ্যে সর্বোচ্চ সাপ দিয়ে ওই ফাঁস আছে তো রৌ মারি মানে পাহাড় আছে জলে যেখানে পাহাড় আছে সেখানে সাপ দিয়ে তো সব মাসে বেজি খায় বাধ্য হইয়া বেজি খুয়াইলে সেই গারোয়া জবতা করে দিন জব করে দিছ তাই তাই সেই কথা ফির যে মাদে সারে যে হুজুর শুনিয়া কয় কি করে তোমার গাওয়া যাব বললেন কে দিদি বাবা হ্যাঁ তো মু তাইলে তোমার ভুলই হইছে মুই পরে ভাব দাও তওবা করনু মনে কত তওবা করো হ্যাঁ তো তওবা করনু কাল গাওয়া গোস্ত তো তখন খালি স্বর্গ আর সাথে কাই কোন কোনটা ভাত কাই হই তো গে সেই সুন্দর গোস্ত একা কাই কুলি দৌড়িবে আর টক টক সেই খালি ছালে টালে ফেলায়া পরিষ্কার করে রেডি করে তুলে
আমি কইলে ছোট ছাগল এলে গালবা আনলে আমার এলাকা কাড়া গাড়ি বাজে এলে গালবা ধরিয়ে নে সাদা গোস্ত আমি খাইছো না তো খেরবাড়ি থাকে তাহলে সেরা থাকে খেরবাড়ি নাই আছে খেরবাড়ি গন্ত খেরবাড়ি নেই গোমবাড়ি নেই সেরা থাকে গোটাই শেষা আছে ওই ভারি চড়ে বাইম মাস মো জীবনে একটা বাইম দিছো গলাই তো মনে ঠিক পিনছে না তো আসে বাকড়াই গরি আমি বেড় বেড়ে আমি কোন মাদন আলু না তলে রে মাদি খাদি যায় কিছু ঘন্টে তুমি বড়া সারা নাই মানে শুই বেড়া নাই আজকে বাপু সাতটা মালো ধরে এলো পানি খাই দিছে কত খাইল বাড়াই দিছে তোর কাম কাজ নাই মোটরসাইকেল দৌড়ে বোঝে দাসা কেন তো দেখি নে হারাইলে মানি না তো আসবে কত যাইবে কুড়ি খুঁজে আসলো আসলো অরি খুশি তারপরে খুশি আসলে খুঁজে খুশি বলছেন তা বৈশ্য দেখেন এলা ক্যাং করি ভাবে
ছাগল চোখ দিয়ে দেখলাম সে গুছিয়ে গেল করে একটু তো খসলো লাগিল না পাবো ইলে মারা তো লস খালি বেকটা দেখ ওই ইলে মারা লস বর্তমান ইলে দাম নাই ছোটটার দাম বেশি ছোটোর দাম বেশি বড় তো ভাল না ছোটো ভাল সালার ঘরে গানের না খাইনি কখনো নিবে ছোটো কখনো নিবে বড় বলো তো বলো তো ভাল কি হবে